কবি মধু দাশগুপ্তের লেখা আঞ্চলিক কবিতা ফুলমণি তিন ধা ধাতিন তাইলে যারা রক্ত ছলাত লাইচত মু সেই পুরুলের ফুলমণি বইটে গো মরদটা বড় ভালোবাসত মুর গান পদ্য ছড়া বলতো তুই লিখ কেনে ফুলমণি ওই ধূর পাহাড়টাকে লিয়ে লিখ চাঁদনি রাইতে মহুয়া আর তোর গানের লিসায় টুকুস মাতাল হইব শিবার বাদনা পরবে মূল লিখা গানটা গাইল মাদল বাজাইয়ে মোরল আইসে তার টুটি টিপলো। টিপল বিটি ছানার লিখা পদ্যটা গাইছিস কেনে আশপদ্দা বাইরেছে ফুইসে উঠল জোয়ান মরদ শাল গাছটয় বাইদে পাঁচ জনে দমে পিটাইল মুখে অক্ত উঠে মইরে গেল মরদটা ভালোবাসা টগ সেই মু ফুলমণি গা ছাইরে সয়রে মিস্ত্রির যুগারে তখন ডাক্তার দাদা বাবু বলল তু যা কেন ফুলমণি কবিতা উৎসবে ই তো সুন্দর লিখা তোর লাজের মাথা খাইয়ে তো আইলম বাপরে বাপ মৎস বইতে কবিতা উৎস অত কবি মূর লিখা পদ্যটা শুনে সে কি হাত তালি সরমে মরি মা সরস্বতীর লেখেন দিদিমণিটা মুড়ে মালা পরাইয়ে জড়ায়ে ধরল বলল মূর পদ্য বইতে ছাইবে বুকে যেন বাসরে যাওয়া মাইদলের ধাতিং তাং ধাতিং তাং ধাতিং তাং দুখের আগে পোড়া দুই চক মর সুখের আনন্দে সে গিল গ সুখের আনন্দে ভাই সে